হ্যালো বন্ধুরা, স্বাগত সকলকে মামনির ঘরকন্নাতে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রান্না করেছি পটল দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি, যেটাকে আমরা পটল চিংড়ি বলি। তো আমি আমার মতো করে রান্না করেছি, তোমরা আমার সঙ্গে থেকো, রান্নাটা দেখো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো না লাগলেও যদি কোনো সাজেশন থাকে তবুও সেটা কমেন্ট করে বলো। আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সকাল সকাল বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এক মাছওয়ালা ভাই। কানে আওয়াজ এলো, চিংড়ি মাছ লাগবে। আমি তো দৌড় দিয়ে বাইরে বেরিয়ে গেলাম, গিয়ে দেখি যে না, খুব সুন্দর চিংড়ি মাছ রয়েছে। মাছগুলো নিয়ে বন্ধুরা আমি কেটে ধুয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। ওদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছের সঙ্গে বন্ধুরা আমার ছোটোবেলার খুব ভালো ভালো কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। এই যেমন ধরো, যখন মা বাড়িতে চিংড়ি মাছ রান্না করতেন, তখন আমরা ভাই বোনেরা সকলে খেতে বসতাম একসঙ্গে। আর খেতে বসে সমানে মাকে বলতে থাকতাম, মা আরেকটু চিংড়ি দাও না, মা আরেকটু চিংড়ি দাও না। ভাজা থেকে শুরু করে একেবারে ভাত খাওয়া অবধি চিংড়ি মাছের বায়না চলতে থাকতো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে রাখলাম। এইবারে আমি কড়াইতে আবার একটু তেল গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি পুরো রান্নাটাই কিন্তু আজকে সর্ষের তেলে করছি। আর আমি কয়েকটা পটল এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে প্রায় 250 গ্রাম মতো পটল আছে। পটলগুলো আমি আজকে খুব ভালো পেয়েছিলাম। পটলগুলোর ভেতরে একদম বড় বিচি নেই। পটলগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি একটু ওর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দেবো। পটলটা সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেবো। দেখো ভাজা হয়ে গেছে। এই সবজিটা আমার কিন্তু খুব প্রিয়। তোমাদের কার কেমন লাগে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই বলো। সম্পূর্ণ পটলগুলো তুলে নিয়েছি বন্ধুরা। এবার আমি একটু ফোড়ন দেব। ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এইবারে আমি আলুগুলো ভাজতে থাকবো। আমি সম্পূর্ণ রান্নাটা বন্ধুরা মিডিয়াম আঁচে করছি। আলুটা ভাজা হতে হতে বন্ধুরা আমি আজকে মশলাগুলো রেডি করে নেব। দেখো প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, একটা টমেটো, আদা, একটা পেঁয়াজ এবং তার সঙ্গে 4-5টা শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন খাবে সেই হিসাবে দিয়ে নেবে। আমি একটু ঝাল খেতে ভালোবাসি। এইবারে আমার মশলাটা হয়ে গেছে। দেখো একটু জল মিশিয়ে নেড়ে নেব, তাতে মশলাটা দিতে সুবিধা হবে। ওদিকে দেখি আলুটা কতদূর হলো। এই দেখো আলুটাও প্রায় ভাজা হয়ে এসেছে। আমি পুরোটা ভাজবো না, ভেতরে একটু শক্ত থাকতেই আমি মশলাটা দেব। বাকিটা মশলা কষানোর সঙ্গে সঙ্গে আলুটা সেদ্ধ হয়ে আসবে। এইবারে দেখো আমি মশলাটা ঢেলে দিলাম। এই রান্নাটায় কিন্তু বন্ধুরা একটু তেল দিতে হবে বেশি। দেখো কড়াইতে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, দিলে স্বাদটা ভালো হবে। এইবারে আমি লো ফ্লেমে মশলাটা কষাতে থাকবো। একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটা কষাতে হবে, তাহলে মশলাটা ভালো করে ভাজা হবে। আমি এখানে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো একটু একটু ঢেকে ঢেকে মশলাটা যদি কষা যায় তাহলে মশলাটা খুব ভালো কষানো হয় এবং আস্তে আস্তে সবজি থেকে তেলগুলো বেরিয়ে আসে এবং রঙটাও খুব সুন্দর হয়ে যায়। দেখো এখানে তেলগুলোও ছেড়ে দিয়েছে এবং সবজিটার রঙটাও খুব সুন্দর হয়ে এসছে। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, একটু শক্ত আছে। বাকিটা পটল এবং চিংড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই রান্নাটা খুব বেশি ঝোল রাখবো না এবং গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম। এবারে আমি ভেজে রাখা পটল এবং চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি ফুটতে দেব। যেটুকু ঝোল দিয়েছি বন্ধুরা
এইটুকু ফুটে ফুটে আলুটা এবং পটলটা সেদ্ধ হয়ে আসবে। আর যেহেতু আলু রয়েছে, ঠান্ডা হলে তরকারি এমনি জমে আসবে। এই যে ফুটে উঠেছে টকবক করে, এইবারে আমি ঢেকে দেব। ঢেকে একেবারে লো ফ্লেমে ধীরে ধীরে আমি সেদ্ধ হতে দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমার পরিবেশনের পালা। এটা আমি গরম গরমই পরিবেশন করছি, ঠান্ডা হলে ঝোলটা আরেকটু টেনে নেবে। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রান্নাটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সঙ্গে থেকো। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। থ্যাংক ইউ।